बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम जीपीएच इस्पात आयोजित एक कारीगरी आलोचनार आज के एक बेस इंटरेस्टिंग जगह से उपस्थित होगी। विगत दू तीन आलोचना आर्थक्वेक सम्बन्धे एक साधारण कथाबार्ता अर्थात सर्वसाधारण सुविधार जो क्यों आर्थक्वेक है कि भाव एटार प्रोपागेशन है एवं यहाँ विभिन्न भाव बोझान चेष्टा कर सवार जो सुविधार जो आज के पर्टिकुलारलि जरा आर्थक्वेक डिजाइन करें आर्थक्वेक एगेंस्ट डिजाइन करें को बिल्डिंग को स्ट्रक्चर जो तो बड़ी हूँ ना क्या तर सम्बन्धे आसले एक बस कथबार्ता शुरू हो एन थे अलरेडी आज के गत पर्त अने के बोले सर एग्ला कब आलाप है आस्ते आस्ते जेहेतु दीर्घ समय धरे जीपीएस इस्पातर साथे आलोचना आलोचना अंशग्रहण करते चाहिए। जाइ होक अपनारा जरा सामने आरा जोग दिए सुन परवर्ती सुनबें ते सबाई के सालाम जानाई और जीपीएस इस्पात को एक कारीगरी आलोचनार जो बंदोबस्त कर स्पन्सर करी तेरे कंग्रेचुलेशन जानाई। आर्थक्वेक रिलेटेड डिजाइन एंड बेसिक कन्सेप्ट आर्थक्वेक प्रोविशंस साधारण एक स्ट्रक्चर्स के रेजिस्ट करते हैं कि रेजिस्ट करते हैं यहाँ अनेक समय चिंता करी माइनर आर्थक्वेक्स होते जो कोरण एक स्ट्रक्चर को डैमेज है ना। मॉडरेट आर्थक्वेक्स होते जो नेग्लिजिबल स्ट्रक्चर डैमेज है सब नॉन स्ट्रक्चर डैमेज है यार अर्थ हेतुबा देखा जाए जो स्लैबे स्ट्रेन हार जो स्लैब नड़ते पर स्लैब क्रैक आसलो ब्रिकवर्कगुल्त इन बिटुईन द कलम्स जिसमें ब्रिकवर्कगुल्लो थे से क्रैक आसलो एधर किसू क्रैक आसते परे दो एक समय देखा जाए बीमर मध्य छोटो खाटो एक क्रैकर मत आसते कारण एखे शेयर अनेक समय खूब डिफिकल्ट हो जाए तक एक क्रैक आसते अर्थात मॉडरेट आर्थक्वेक्स होले परे नेग्लिजिबल स्ट्रक्चरल डैमेज एवं सब नॉन स्ट्रक्चरल डैमेज होते परे। एछाड़ा आर्थक्वेक डिजाइनर आरेकटा क्राइटेरिया होच्छे जे मेजर आर्थक्वेक जखन हय विथ सम स्ट्रक्चरल एंड सम नॉन स्ट्रक्चरल डैमेज बाट उदाउट कोलैप्स कोलैप्स करते देवा जाबे ना एकटा स्ट्रक्चारके। सोजा कथा होच्छे आर्थक्वेकेर आपनारा जारा डिजाइन करें तारा जे समस्त फर्मुला यूज करें फर्मुलार मध्ये सबकिछु इनहेरेंट आछे जे जेखाने जाते ठीक मतो जदि करा जाय ठीक मत एनालिसिस करा जाए एवं खाली एनालिसिस कर ले हबे ना तार स्ट्रक्चरल डिटेलिंग गुलो जदि ठीक मत करा जाए ताहले स्ट्रक्चर्स कोनो समय कलाप्स करबे ना। द स्ट्रक्चर शुड बी कैपेबल टू अंडरगो फेयरलि लार्ज डिफॉर्मेशन से क्षेत्र में कि दोलादुलीते आर्थक्वेक इयाते जो बिल्डिंग नड़ाचड़ा करबे तखन किछु किछु जायगाते इल्डिंग हबे एवं देखेछेन जे इल्डिंग अफ द स्टील सेटी होच्छे मेन जिनिस इल्डिंग होले पड़े स्टील उदाउट फार्दार इनक्रीज अब एनी लोड स्टीलटा अनेकखानी बेसि स्ट्रेन हो जाए से स्ट्रेनटा जे जे इल्ड स्ट्रेन जा दस पंद्रह बीस गुण हो जाते पारे फले खाली इल्डिंग एर पर फेलियर कथा पड़े फले इल्डिंग होते पारे फले तीनटे कन्सेप्ट हमारा थके एक माइनर आर्थक्वेक्स एक मॉडरेट आर्थक्वेक्स और एक मेजर आर्थक्वेक्स ये कन्सेप्ट हो जरा डिजाइन करी अपनारा जरा डिजाइन करें तो यही हे इक्वेशन मध्य हमारे चिंता भावना। কংগ্রাচুলেশনস জিপিএস ইস্পাত বাংলাদেশকে বিশ্বসেরা এই কোয়ান্টাম টেকনোলজি এশিয়াতে সর্বপ্রথম স্থাপন করার জন্য স্টিল তৈরিতে ইতিহাসের সবচেয়ে উন্নত কোয়ান্টাম টেকনোলজি নিয়ে এলো জিপিএইচ ইস্পাত এশিয়ার প্রথম ও বাংলাদেশের একমাত্র কোয়ান্টাম ইলেকট্রিক আর্ক ফার্নেসে এখন দেশেই তৈরি হচ্ছে বিশ্বসেরা কনস্ট্রাকশন স্টিল জিপিএইচ ইস্পাত দৃঢ়তার প্রতিশ্রুতি। কোড বেসড ডিজাইন যেটা আছে এখন আসছে আমরা আসছে কোডের মধ্যে কোড বেস ডিজাইন যেটা আছে ইজ নট হাইলি আনলাইকলি টু কোলাপস যদি আপনি ঠিকমতো হিসাব করেন সব কিছু এটা ইয়ে হবে না দ্যাট ইজ ওয়ান এর দেখবেন যে আপনি ওয়ান অ্যান্ড হাফ টাইম ওয়ান পয়েন্ট ফাইভ টাইমস অ্যাজ স্ট্রংস্ট ডিজাইন ইয়ে আর্থকোয়েক গ্রাউন্ড মোশন বলে এটা কি আসলে টু বাই থ্রি অর্থাৎ টোটাল যে আর্থকোয়েক যে জিনিসটা ফোর্সটা আছে তাকে আমরা টু বাই থ্রি বলি সেটারই রেসিপ্রোকাল হচ্ছে যে যেটাকে ম্যাক্সিমাম কনসিডার আর্থকোয়েক বলে MCE এইটা ইজ রিপোর্টেড টু বি এইটা রেসিপ্রোকাল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ তার জন্য আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে যখন এটা ইয়ে করি তখন এটা বুঝতে হবে যেটা এই জিনিসটা আছে। এরপরে আরেকটা ফ্যাক্টর আছে দেখছেন
যে ইকুয়েশনের মধ্যে আর এর একটা ভ্যালু আছে, আর্থকোয়েক ফোর্সেস আর রিডিউসড ইউজিং দ্য রেসপন্স মডিফিকেশন ফ্যাক্টর আর, ইকুয়েশনটার আরটা নিচে থাকে ডিভাইডেড বাই আর, আর এর ভ্যালুগুলো আমরা পরে কোর্টে যাব। এই আর এর ভ্যালুগুলো নিচে থাকে এবং সেটা বিকজ ইলাস্টিক এনার্জি ডিসিপেশন হয় ডিউ টু ইনহেরেন্ট ডাকটিলিটি অ্যান্ড রিডান্ডেন্সি ইন দ্য স্ট্রাকচার অ্যাজ ওয়েল অ্যাজ ম্যাটেরিয়াল ওভার স্টেক ইজ কনসিডার্ড। আরটা সব কিছু মিলে যে আপনার কতটুকু এনার্জি ডিসিপেশন হচ্ছে, সেই সেই ডাকটিলিটির অবস্থা কী আছে, রিডান্ডেন্সি সব কিছু মিলেই কিন্তু আর এর ভ্যালুটা ইয়ে হয়ে যাচ্ছে। এখানে একটু এখনই বলে রাখি, এই আর এর ভ্যালুটা ইদানিংকালের কোর্টগুলোতে কিন্তু আর এর ভ্যালুটাকে কমিয়ে দিয়েছে। আমরা পরবর্তীতে যখন আমাদের বাংলাদেশের বিএনবিসি 1993 এবং 2017 যেটা এখনও বেরোচ্ছে হচ্ছে কোর্ট বেরোচ্ছে, আমরা দেখবো যে আর এর ভ্যালুটাকে কীভাবে চেঞ্জ করে দিয়েছে। এরপর আসতেছে আর একটা ইলাস্টিক ডিফর্মেশন ক্যালকুলেটার, আমরা দিস রিডিউস ডিজাইন ফোর্সেস মাল্টিপ্লাইড বাই দ্য রিফ্লেকশন অ্যাপ্লিফিকেশন ফ্যাক্টর, সেটা আমরা জানেন যে কীভাবে একটু এস্টিমেট ইনভেস্টিক ডিফর্মেশন অ্যাট আলটিমেট স্টেজ, অর্থাৎ আলটিমেট কন্ডিশনে কী হতে পারে আমাদের এই সমস্ত কোডে যেটা আছে বিএনবিসিতে যেটা মেনশন করা আছে সব কিছু আমরা এখান থেকে পাচ্ছি। নেক্সট আসতেছে আর্থকোয়েক রিলেটেড ডিজাইন এবং বেসিক কনসেপ্টকে, আমরা যখন ছাত্র ছিলাম সেই 1960s এই সময় যে সমস্ত তখন দেখা যেত খালি ইকুইভ্যালেন্ট স্ট্যাটিক অ্যানালাইসিস করা হতো, ইদানিংকালে কিন্তু স্ট্যাটিক অ্যানালাইসিস খুব কম আমরা করি। এখন যেহেতু টুলস অনেক বেশি আছে, কম্পিউটার আছে এবং এই ধরনের যে ইনডিটারমিনেট স্ট্রাকচার অ্যানালাইসিস করতে গেলে অ্যাপ্রক্সিমেশনটা কম আসে, সেজন্য অনেক ধরনের যে বেসিক কনসেপ্টস আছে এটাই আর্লি ডেজের থেকে এটা হ্যাজ ডেভেলপড এ লট সিন্স দ্য আর্লি ডেজ। এখানে আর্লি ডেজটা আমি এর জন্যই লিখেছি, আমার ছাত্রাবস্থাতেই 1960s আমি যখন 61 থেকে 65 পর্যন্ত ছাত্র ছিলাম তখন আমরা দেখেছি একরকম অ্যানালিসিস ছিল। তখন টোটাল ডেড লোডটা একটা ধরে তার 10% একটা লোড ধরা হতো, যেখানে শেয়ার একটা ধরে দাও এবং সেইটা ধরে অ্যানালিসিস করো। স্ট্রাকচার অ্যানালিসিস মেথডস এখন ক্যান বি ডিভাইডেড টু এখন বর্তমানে 5টা স্পষ্ট ক্যাটাগরিতে বিভক্ত আছে। এক নম্বর হচ্ছে ইকুইভ্যালেন্ট স্ট্যাটিক অ্যানালিসিস, যেটা আমরা অতীত থেকে আমরা করে আসতাম, রেসপন্স স্পেকট্রাম অ্যানালাইসিস, লিনিয়ার ডায়নামিক অ্যানালাইসিস, নন লিনিয়ার স্ট্যাটিক অ্যানালাইসিস অ্যান্ড নন লিনিয়ার ডায়নামিক অ্যানালাইসিস। এগুলো সবগুলোই ইদানিংকালে খুব বেশি অনেক সময় কোনো স্ট্রাকচারসে আমরা দুটো ইউজ করি। আমরা অনেক সময় আমরা ইজি প্রথমে প্রাথমিকভাবে হিসাব করার জন্য ইকুইভ্যালেন্ট স্ট্যাটিক অ্যানালাইসিস করি, এরপরে আমরা স্পেকট্রাম ডায়নামিক অ্যানালাইসিস করতে বলি। এবং ইদানিংকালকার কোডে একদম হাইটের সাথে একটা সম্পর্ক করে দিয়েছে যে এত এর বেশি হাইট হলে পরে এর বেশি এটা হলে পরে স্পেকট্রাম অ্যানালাইসিস বা ডায়নামিক অ্যানালাইসিস করতে হবে। ফলে আমাদেরকে যারা ডিজাইন সম্বন্ধে জানতে যাচ্ছেন তাদের এগুলো সবগুলো সম্বন্ধে একটু ওয়াকেবল থাকতে হবে। নেক্সট হচ্ছে দেখতেছে সাইসমিক জোন কোএফিশিয়েন্ট। এখানে দেখতেছেন সাইসমিক জোন কোএফিশিয়েন্টে 4টা ভাগ করা হয়েছে। 1993 যে কোড বাংলাদেশের কোডটা যেটা আছে সেখানে কিন্তু 3টা ভাগ ছিল। এর আগের দিন সম্ভবত আমি যে একটা বাংলাদেশের ম্যাপের উপরে যে জোনটা দেখিয়েছিলাম সেখানে কিন্তু এই 4টা ভাগের কথা আছে। 4টা ভাগ ইয়ে একটা জোন 1, জোন 2, জোন 3, জোন 4 এবং খুলনার একেবারে পশ্চিম দিকে কোলার দিকে নিচের দিকে কিন্তু এখানে আবার জোন একটা আসবে। ফলে ওইখানে ওইখানে আবার একটুখানি আর্থকোয়েকের জন্য একটুখানি বেশি আছে, সেটা আপনারা ম্যাপে দেখলে বুঝবেন যে জোন 1, জোন 2, জোন 3, জোন 4 এবং এখানে সাইসমিক ইন্টেন্সিটি কোনো জোন 1 বলতে আমরা খুব লো মনে করি, এখানে চান্সেস আর ভেরি লেস। তারপরে জোন 2 বললে পরে আমরা মডারেট মনে করি, জোন 3 মনে করলে একটু সিভিয়ার মনে করি, আর জোন 4 হচ্ছে ভেরি সিভিয়ার। এই জোন 4টা আমাদের কোন জায়গায় আছে আপনাদের যদি ম্যাপটা সম্বন্ধে আগের দিন খেয়াল করে থাকেন, এখনকার ইদানিংকালের বিএনবিসিতে আসতেছে এখন যেটা আর্থকোয়েকের যে বই আছে সেখানেও আছে, এই জোন 4টা হচ্ছে ঠিক ব্রহ্মপুত্র নদের পশ্চিম দিক থেকে কুড়িগ্রামের পাশ দিয়ে শুরু হচ্ছে, এটা নেমে ময়মনসিংহের উপরে আসতেছে এবং ময়মনসিংহ থেকে শুরু করে সোজাসুজি এটা পূর্ব দিকে যাচ্ছে, একেবারে সিলেটের ঠিক যে উপরে ইন্ডিয়ার সাথে যে বাউন্ডারি আছে সেই বাউন্ডারি থেকে কিছু নিচ দিয়ে একেবারে সিলেট পার হয়ে যেটা যাচ্ছে, যেটাকে আমি এর আগে একদিন বলেছি যেখানে একটা ডাউকি ফল্ট একটা আছে সেই ফল্টের ইয়ের জন্যই এই জিনিসটাকে এটা ইয়ে করা হয়েছে, সেটা হচ্ছে জোন 4 এবং এটা হচ্ছে ভেরি সিভিয়ার। এছাড়া চিটাং আমরা অনেক সময় মনে করতাম যে চিটাং বা রংপুর দিলাসপুরের এই সাইডটা অর্থাৎ উত্তর পশ্চিম সাইডটা এগুলো কিন্তু সিভিয়ার ভেরি সিভিয়ারের মধ্যে পড়ে না, অর্থাৎ সাইসমিক জোন 4 পড়ে। ফলে আমাদের এই জোন সম্বন্ধে খুব ক্লিয়ার কাট আইডিয়া থাকতে হবে এবং ব্যাপ থেকে আমাদের সেটাকে থাকতে হবে এবং তার সেরকমভাবে আমাদেরকে রিয়াক্ট করতে হবে। এবং ভেরি সিভিয়ার জোনে অনেক ধরনের স্ট্রাকচার
করা যায় না, যেমন ফর এক্সাম্পল ফ্ল্যাট প্লেট করা একদম নিষিদ্ধ। ফলে এটাও আমাদের বুঝতে হবে কোথায় কী করা যায়, সেটা আমাদের ডিজাইনারদের সবসময় কেবল থাকতে হবে। এই যে আচ্ছা এখানে ব্যাপারটা আছে আবার সাইসমিক জোনিং ব্যাপার বাংলাদেশের, এখানে আপনারা দেখতেছেন যে কোন জায়গাটাকে কী বলতেছে আর কি, সেই দেখতেছেন যে কালার এখানে খুব পরিষ্কার বোঝা যাচ্ছে না। তারপরে আমি বলবো যে আপনি একেবারে দেখতেছেন উপরের দিকে যেটা আছে সেটা জোন ফোর, তারপরে এইভাবে একদম নিচে আবার একটা আছে খুলনার এখানে পশ্চিম দিয়ে চার পাঁচে ভাগ করা আছে, খুব ছোট এখানে দেখা যায় না। তারপর এটা আপনারা খেয়াল করবেন বিএনবিসিতে আছে এটা। এখন নেক্সট আসছে সেটা ইম্পর্টেন্স ফ্যাক্টর এবং অকুপেন্সি ক্যাটাগরি। একটা বিল্ডিংয়ের অকুপেন্সি কী হবে, এই ইয়েগুলো ক্লাসিফাইড বিল্ডিং নর্মালি ক্লাসিফাইড ইন ফোর অকুপেন্সি ক্যাটাগরিজ আছে। এবং এটা আপনারা যদি দেখেন আপনার বিএনবিসি দেখবেন যে অকুপেন্সি ক্যাটাগরিতে কী বলে, সেখানে টেবিল আছে, টেবিল যে ইম্পর্টেন্স ফ্যাক্টরস ফর বিল্ডিংস অ্যান্ড স্ট্রাকচার্স ফর আর্থকোয়েক ডিজাইন। আর্থকোয়েক ডিজাইন যদি করতে চান তাহলে এটা কী করতে, এটা চারটা ভাগ ফ্যাক্টর আছে অকুপেন্সি ক্যাটাগরি, চারটা ভাগ আছে, একটা ওয়ান টু থ্রি অ্যান্ড ফোর। ওয়ান অ্যান্ড টু ইম্পর্টেন্স ফ্যাক্টরটা আই হলো ওয়ান, আর থ্রি হচ্ছে 1.25, আর ফোর হচ্ছে 1.5। এটা হচ্ছে এই বিল্ডিংয়ের কী ইম্পর্টেন্স কী, অর্থাৎ বিল্ডিংটা আপনার সব নর্মাল একটা যদি বাসা বাড়ি হয় বা একটা অফিস টফিস হয় এই ধরনের অকুপেন্সি ক্যাটাগরি যদি হয় এটা ওয়ান আর টু, এখানে ওয়ান ইম্পর্টেন্স ফ্যাক্টর ধরলেই হবে। এছাড়া যদি হাসপাতাল হয় সেখানে কিন্তু অবশ্যই 1.25 ধরতে হবে, অবশ্যই 1.25 ধরতে হবে। এছাড়া বড় স্থাপনা যদি হয় ইলেকট্রিক্যাল, একটা সে একটা ড্যাম হচ্ছে বা একটা ইলেকট্রিক্যাল বিরাট স্থাপনা হচ্ছে, আজকাল আমাদের দেশে একটা বড় ব্রিজ হচ্ছে, এসব জায়গায় কিন্তু ইম্পর্টেন্স ফ্যাক্টর 1.5 ধরাটা বেটার। ফলে ইম্পর্টেন্স ফ্যাক্টর দিয়ে জিনিসটাকে বাড়ায় দেওয়া হচ্ছে। আপনার যে ফর্মুলাটা যদি মনে থেকে থাকে, যদি আপনার হিসাব করে থাকেন যে আমরা ভি ইকুয়াল টু অর্থাৎ বেস শেয়ার ইকুয়াল টু জিক্স, আগে যেটা বলতাম জিক্স ডিভাইডেড বাই, সেইটা হচ্ছে যে জিক্সের এই আই, আইটাই হচ্ছে ইম্পর্টেন্স ফ্যাক্টর। কনগ্রাচুলেশনস জিপিএস ইস্পাত বাংলাদেশকে বিশ্বসেরা এই কোয়ান্টাম টেকনোলজি এশিয়াতে সর্বপ্রথম স্থাপন করার জন্য। স্টিল তৈরিতে ইতিহাসের সবচেয়ে উন্নত কোয়ান্টাম টেকনোলজি নিয়ে এলো জিপিএইচ ইস্পাত, এশিয়ার প্রথম ও বাংলাদেশের একমাত্র কোয়ান্টাম ইলেকট্রিক আর্ক ফার্নেসে এখন দেশেই তৈরি হচ্ছে বিশ্বসেরা কনস্ট্রাকশন স্টিল। জিপিএইচ ইস্পাত, দৃঢ়তার প্রতিশ্রুতি। নেক্সট, এখানে স্পেসিফিক ডিজাইন ক্যাটাগরিতে আগে দেখেছেন আমরা, এরপরে একটা পরের ইয়াতেই আমরা যাব যে এখানে সয়েলের সাথে একটা সম্পর্ক আগে ছিল না, অর্থাৎ সয়েল যে কোনো একটা সয়েল একটা সাইডের একটা ইয়ের সাথে আমাদের ইয়ে ছিল, কিন্তু বর্তমানে এখন কিন্তু অ্যাকচুয়ালি যে সাইট ক্লাস একটা সাইটের একটা ক্লাস চলে আসছে। এবং এখানে এই জিনিসটা হচ্ছে যে স্পেসিফিক জোন কী, লোকাল সাইট কন্ডিশন কী, এটা আপনাকে বুঝতে হবে, এটা ইম্পর্টেন্ট ক্লাস কী, এই সব মিলে এখানে চার্ট করা আছে। এই চার্টগুলোর থেকে দেখবেন যে ডি, যেটা ডি ক্যাটাগরি যেটা আছে সেটা কিন্তু খুব রিস্কি, এবং সেখানে যে জোনেই থাকুক না কেন সাইসমিক জোনে যেখানেই থাকুক না টু থ্রি ফোর, এখানে কিন্তু ডি ক্যাটাগরির জন্য কিন্তু অনেক কিছু রেস্ট্রিকশন আছে। ফলে এই জিনিসটা সাইসমিক ডিজাইন ক্যাটাগরি ডি হ্যাজ দ্য মোস্ট স্ট্রিঞ্জেন্ট সাইসমিক ডিজাইন ডিটেইলিং, এখানে ডিটেইলিংটা সবসময় বেশি কেয়ারফুলি করতে হবে। এখানে আপনারা অনেকে জিজ্ঞাসা করতে করেন আমাকে, আমাকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে সাইসমিক ডিজাইন করলাম ডিটেইলিং কী হবে, অর্থাৎ আপনি একটা বিল্ডিং আমরা যখন আমরা একটা ডিজাইন করি একটা ন্যাচারালি বাংলাদেশে এখন হরাবে সেই দেখা যাচ্ছে 18-20 তলা বিল্ডিং যথেষ্ট হচ্ছে, এই বিল্ডিংগুলো যখন আপনি ডিজাইন করবেন তখন আপনাকে বলা হলো যে আপনি এটা সাইসমিক ডিজাইন করবেন, সাইসমিক ডিজাইন সাথে উইন্ড অ্যানালিসিস অন্য সমস্ত কিছু আপনি দেখতে হবে ডিজাইনারের। দেখা গেল যে বিল্ডিংটা এমন একটা, তার একটা শেপ এমন একটা আছে যে তার ফুটপ্রিন্ট এমন আছে যে বিল্ডিংটার একটা ডিরেকশনে অর্থাৎ উইন্ড একটা যেটা ক্রিটিক্যাল ডিরেকশন যেটা হচ্ছে শর্টার ডিরেকশন সাইজে, সেখানে দেখা গেলো যে উইন্ডের ইয়াটা এফেক্টটা বেশি, আর্থকোয়েকের এফেক্টটা কম, অর্থাৎ আর্থকোয়েকের লোডের যে বেশ শেয়ারের যে ভ্যালুটা এটা মোটামুটি তার ডেড লোড এবং এটার সাথে বেশি সম্পর্কযুক্ত, আর লাইভ লোড হচ্ছে আর উইন্ড লোড হচ্ছে যে তার সারফেস এরিয়ার সাথে বেশি সংযুক্ত। ফলে এই জিনিসটা যখন হচ্ছে তখন দেখা গেলো যে ক্রিটিক্যাল যে সমস্ত আমরা লোড কম্বিনেশনগুলো যেগুলো আমরা করি, আমরা সব সময় আমাদেরকে একটা ওয়ান সেট অফ লোড কম্বিনেশনসের মধ্যে যেতে হয়, ডেড লোড প্লাস লাইভ লোড অথবা ডেড লোড প্লাস লাইভ লোড প্লাস আর্থকোয়েক অথবা ডেড লোড প্লাস লাইভ লোড প্লাস উইন, ইদানিংকালে দেখা যায় যে ডেড লোড প্লাস আর্থকোয়েক প্লাস লাইভ লোড পোর্শন অফ দা ইয়া, অনেক ধরনের কম্বিনেশন দেওয়া আছে সব করে এবং বিএনবিসি তো আছে।
এই কোডগুলোতে অ্যানালাইসিস করতে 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 যেটা ক্রিটিক্যাল, আমরা কিন্তু ম্যাক্সিমাম ডিজাইন মুভমেন্ট কিন্তু ইম্পর্টেন্ট না আমাদের কাছে। আমাদের কাছে হচ্ছে ক্রিটিক্যাল ডিজাইন মুভমেন্টস, ডিজাইন শেয়ারগুলি। সেই ক্রিটিক্যাল ডিজাইন শেয়ারে যদি দেখা যায় যে কোনো বিল্ডিংয়ে আর্থকুয়েকের বদলে যখন উইন্ড আসতেছে সেই উইন্ডের ইয়েটা হচ্ছে ক্রিটিক্যাল, তখন আপনি কী করবেন? এটা অনেকেই জিজ্ঞাসা করেছেন এবং এ সম্বন্ধে শিওর থাকতে চান। যদি আপনি স্পেসিফিক ডিজাইন করতেছেন, আর্থকুয়েক রেজিস্টেন্স স্ট্রাকচার করতেছেন, তাহলে এই ডিটেলিং করতেই হবে, এটা উইন গভর্ন করুক অথবা আর্থকুয়েক গভর্ন করুক। এই কথাটা কিন্তু আপনাদেরকে যখন জিজ্ঞাসা করে আপনারা পরিষ্কার থাকবেন, কম হোক বেশি হোক এটা করতে হবে। এখানে ডিটেল আর্থকুয়েকের জন্য কিন্তু এই যে মোমেন্ট আর কিন্তু বাড়ানো হচ্ছে না, সব কিছু সব সব সমান আছে, খালি কতগুলো ডিটেলিংয়ের ক্ষেত্রে আপনাকে ইয়ে থাকতে হবে। কেউ কীরকম ডিটেলিং, যে তার ল্যাপিং ডিস্টেন্স কী হবে, তার স্টিরাপগুলো কীরকম হবে, তার টাইলসগুলো বিম অ্যান্ড কলামের জয়েন্টগুলো কীরকম হবে, রডগুলো কলামের মধ্যে কীভাবে ঢুকবে, কতটুকু ঢুকবে, হুক কীভাবে হবে, হুকের কীভাবে, হুকের ক্লাসিফিকেশান কী, সমস্ত কিছু সম্বন্ধে কেয়ারফুল থাকতে হবে। খালি তাই নয়, আপনি আমি কেয়ারফুল থাকলাম কিন্তু আপনি করলেন না, যারা করতেছে তারা করলেন না, এটাও কিন্তু ঠিক না। ফলে এ সম্বন্ধে আমাদের সবাইকে খুব ওয়াকেবাল থাকতে হবে, কারণ আমরা যাদের কাজ করি, আমরা কনসালটেন্ট হিসাবে যাদের কাজ করি, আমাদেরকে যারা বিশ্বাস করে আমাদের কাছে কাজ দেন, আমরা উই মাস্ট এনশিওর যে উনি যেটা চেয়েছেন, যে ধরনের ডিজাইন চেয়েছেন, সেই ডিজাইনটা প্রপারলি করা হয়েছে এবং দ্যাট হ্যাজ বিন ইমপ্লিমেন্টেড হয়েছে ঠিক মতো। এবং সেই ইমপ্লিমেন্টেড করার জন্য ভালো কন্ট্রাক্টর দরকার, খুব যারা ভালো সুপারভিশন করে সেরকম দরকার। ইদানিংকালে দেখা যাচ্ছে এই সিস্টেমটা একটু বেটার হচ্ছে, এখানে দেখা যাচ্ছে কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট বলে একটা গ্রুপ আসে দাঁড়িয়েছে যারা এই জিনিসটা ইনশিওর করে। তারপরে আমি বলবো যে এখানে এই জিনিসটা সবসময় ভালোভাবে দেখতে হবে। নেক্সট আসছে, দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং স্ট্রাকচার ইঞ্জিনিয়ার্স টু ডিজাইন ওয়েল ব্যালেন্সড ডিজাইন বিল্ডিং। Buildings that are well balanced in vertical and horizontal stiffness can resist external forces such as gravity load and earthquake load. It is a well balanced একটা বিল্ডিং হইতে হবে। আমরা আর্কিটেকচারে এখন হচ্ছে such buildings can endure throughout an earthquake and would not collapse easily. আমি আজকের জন্য এখানে আমি পরে যে আমি শেষ করবো, তার কারণ হচ্ছে ওয়েল ব্যালেন্সড বিল্ডিং। এখানে আমি দু চারটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ইদানিংকালে বাংলাদেশে রাজুগের থ্রুতে, বিএনবিসির থ্রুতে দেখা যাচ্ছে যেখানে ল্যান্ড ইউজের একটা এফএআর একটা আসছে, এর ফলে আগে যেটা ছিল বিল্ডিং যে অল্প জায়গা ছেড়ে দিয়ে করা যেত, এখন কিন্তু অনেকখানি ল্যান্ড ইউজের জন্য একটা এফএআরের একটা ইফেক্ট আছে, বিল্ডিং কিন্তু পুরো জায়গা জুড়ে করা যায় না। এর ফলে আর্কিটেক্টরা, যাদের আর্কিটেক্টরা বাংলাদেশের স্কাইলাইনকে অনেক সুন্দর করেছে, এতে কোনো রকম সন্দেহের কোনো কারণ নেই, দে হ্যাভ ডিজাইন ভেরি ভেরি বিউটিফুল বিল্ডিং, সাংঘাতিক রূপ সুন্দর। তারপরও তাদের সাথে বসে আগের থেকে বড় বিল্ডিং করতে গেলে পরে ওয়েল ব্যালেন্স ডিজাইন বলতে কাকে বলে, ওয়েল ব্যালেন্স বিল্ডিং বলতে কাকে বলে, অর্থাৎ দেখা গেল যে একদিকে একটু বাড়িয়ে দিয়েছেন, একদিকে কমিয়ে দিয়েছেন, একটা বিরাট ক্যান্টিলিভার, এই সমস্তগুলো যদি না হয় এটা আগের থেকেই খেয়াল করতে হবে। বিল্ডিং দ্যাট আর ওয়েল ব্যালেন্স ইন ভার্টিক্যাল অ্যান্ড হরিজন্টাল স্টিফনেস, তো স্টিফনেস দুই দিকেই যাতে ঠিক রকম থাকে, সেটা হলে পরে আমাদের এই যে আর্থকুয়েক লোডের এগেস্টে গ্র্যাভিটি লোডের এগেস্টে বিল্ডিংটা স্ট্রং হবে এবং এটা ইট ক্যান এনডিওর, দি সাচ বিল্ডিংস ক্যান এনডিওর থ্রু আউট অ্যান আর্থকুয়েক অ্যান্ড উড নট কলাপস ইজিলি। আজকে আমরা এই পর্যন্তই থাকি, আমাদের এই সাবজেক্টগুলো একটুখানি কঠিন হয়েছে, মানে একটুখানি ডিটেলের মধ্যে আমরা যাচ্ছি, আমরা আস্তে আস্তে যাবো। এর জন্য আপনারা যারা আছেন তাদেরকে আমি সবাইকে আমি ধন্যবাদ জানাই, এবং সেই সাথে জিপিএস ইস্পাত যারা আমাকে এই সুযোগ করে দিয়েছেন এগুলো বলার জন্য। বহুদিন পর আবার এগুলো বলার সুযোগ পেয়েছি আমিও, ফলে আমি এর জন্য পড়াশোনাও করতেছি এবং আমি মনে করি যে এটা যদি আপনাদের বিদ্যুৎগুলো কাজে লাগে, আপনাদের যদি উপকার হয় আমি খুব খুশি হব। আমার জন্য সকলে দোয়া করবেন, বাংলাদেশের সমস্ত মানুষের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।